হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য 2023-এর মধ্যে 3 পাকা, 4 পাকা, 5 পাকা রাজকীয় সিলিং ফ্যান নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় করতে চান তা আমাদের সময় করতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা ওরিয়ান ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বারটা দেবে, সেই সাথে যোগাযোগ স্ক্রিনে দেওয়ার নাম্বার দেবে, সেই সাথে স্ক্রিনে যে নাম্বারগুলো ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সবগুলো আছে। তো এটা গোল্ডেনের যে বাহার 3 পাকার মধ্যে দেখেন কতটা সুন্দর অ্যান্ড কতটা রাজকীয় সিলিং 3 পাকার মধ্যে দেখেন যে এটার কাজের বডির যে কাজটা খুবই চমৎকার। তো খুবই 3 পাকার মধ্যে রাজকীয় সিলিং 2023-এর। আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সেম মডেলের, এটার বডিটা হচ্ছে দেখেন চিতা মডেল, যেটাকে বলে 3 পাকার মধ্যে চিতা মডেল, ডাবল বেয়ারিংয়ের মোটর। এটা হচ্ছে চিতা মডেল। এটা হচ্ছে 4 পাকার মধ্যে ডাবল বেয়ারিংয়ের মোটর। এটা হচ্ছে 4 পাকা, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, দেখেন 4 পাকার মধ্যে খুবই চমৎকার। এটাও 2023-এর। তারপরে যে এটা 2023-এর মধ্যে হচ্ছে চিতা মডেল 2023-এর, দেখেন ব্ল্যাকের মধ্যে গোল্ডেনের ফোঁটা ফোঁটা আছে, সেক্ষেত্রে অনেক ফোনটা দেখতে সুন্দর লাগে। তারপর হচ্ছে ব্ল্যাকের মধ্যে হচ্ছে ফুল ব্ল্যাক 5 পাকা, যেটা হচ্ছে আলিশান যে বাড়ি, আলিশার বাড়ির মধ্যে আলিশান ফ্যান লাগাবেন, যেটা বলে রাজকীয় 5 পাকার মধ্যে। এটা হচ্ছে আপনার পাক পাওয়া হচ্ছে এভিনিউস। আর এটা হচ্ছে পাক স্টমের হচ্ছে 365 আরপিএমের সিলিং ফ্যান, 5 পাকা রাজকীয় সিলিং ফ্যান। তো আজকে কিন্তু আপনাদের জন্য যেগুলো, এই দুটো হচ্ছে আপনার 5 পাকা, এই দুটো হচ্ছে 4 পাকা, এই দুটো হচ্ছে 3 পাকা। তো কারণটা হচ্ছে অনেকে বলতে যে সুনীল ভাই খালি 3 পাকা দেখেন, 4 পাকা দেখেন না। তো ভাই ভিডিওগুলো একটু একসাথে করার চেষ্টা করেন। তো সেজন্য কিন্তু আজকে আমরা 3 পাকা, 4 পাকা, 5 পাকা। আর তো প্রত্যেকটা ফ্যানের আমি একটা ডিউরেশনটা বলে দিই। এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে ওপোল প্লাস। এই যে দেখেন ডিজাইনটা কতটা সুন্দর, দেখেন 100% কপার ওয়েট গ্যারান্টি, ওপোল প্লাস, পাক পাঞ্জাব সুপার, মেড ইন পাকিস্তান, ডাবল বেয়ারিং। প্রত্যেকটা ফ্যান ডাবল বেয়ারিং। তারপরে হচ্ছে এটা হচ্ছে আপনার এটার মডেল, এটা হচ্ছে আইডিয়াল মডেল, হচ্ছে আইডিয়াল পাক পাঞ্জাব সুপার, মেড ইন পাকিস্তান, 100% কপার ওয়েট গ্যারান্টি। বডিতে কিন্তু প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা থাকবে, অ্যান্ড ডাবল বেয়ারিং। এটা হচ্ছে আপনার সুপার রিগেল। এটা হচ্ছে সুপার রিগেল 4 পাকার মধ্যে, খুবই ব্ল্যাকের মধ্যে, 2023-এর মডেল, 100% কপার ওয়েট গ্যারান্টি, পাক পাঞ্জাব সুপার, মেড ইন পাকিস্তান, ডাবল বেয়ারিং। তারপরে হচ্ছে পাক পারওয়াজে যে 5 পাকা ফ্যানটা, রাজকীয় সিলিং ফ্যান, 100% এনার্জি সেভিং। মডেল নাম্বার হচ্ছে এভিনিউস, পাক পারওয়াজ, মেড ইন পাকিস্তান, ডাবল বেয়ারিং। তারপর হচ্ছে রিগেল, যেটা রিগেল মানে অফ হোয়াইটের মধ্যে সবচেয়ে রাজকীয়, যেটাকে ভাইরাল প্রোডাক্ট বলে। এটার মডেলটা হচ্ছে রিগেল পাক পাঞ্জাব সুপার, 100% কপার ওয়েট গ্যারান্টি, ডাবল বেয়ারিং। প্রত্যেকটা ডাবল বেয়ারিং। আর অরিজিনালগুলো কীভাবে চিনবেন আমি সেটা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো। তো 5 পাকার মধ্যে হচ্ছে এটা মডেলটা হচ্ছে আপনার 5 পাকার মধ্যে অফ হোয়াইটের মধ্যে, মডেল হচ্ছে স্টম, পাক পাঞ্জাব সুপার, মেড ইন পাকিস্তান, ডাবল বেয়ারিং, 100% কপার ওয়েট গ্যারান্টি। তো 100% কপার ওয়েট গ্যারান্টি আমি কিন্তু বক্সে দেখাই দিচ্ছি, ডাবল বেয়ারিং। তো এবার অরিজিনালটা কীভাবে চিনবেন আমি আপনাদেরকে সেটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে পিওর কপার, প্রত্যেকটা ফ্যানের মধ্যে কিন্তু আপনার খোদাই করে থাকবে, প্রত্যেকটা ফ্যানের সাথে খোদাই করা থাকবে, মেড ইন পাকিস্তান। এই যে 2023-এর মধ্যে সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান 5 পাকা। এটা হচ্ছে 5 পাকার মধ্যে, এটা হচ্ছে পাক পারওয়াজের এভিনিউস মডেলটা। এটা প্রত্যেকটা জায়গায় খোদাই করা হচ্ছে পাক পারওয়াজ। তারপর হচ্ছে মেড ইন পাকিস্তান অ্যান্ড 5 পাকার মধ্যে ব্ল্যাক। এটা হচ্ছে 340 আরপিএম। তো একটা শুধু ব্ল্যাকটা হচ্ছে 340 আরপিএম, আর 365 আরপিএম, 365 আরপিএম, 365 আরপিএম, 365 আরপিএম, 365 আরপিএম। প্রত্যেকটা ফ্যানই 365 আরপিএম। তো প্রত্যেকটা কিন্তু আপনার 2023-এর মধ্যে যে রাজকীয় সিলিং ফ্যান। তো প্রত্যেকটা ফ্যানেকে দেখেন কতটা সুন্দর অ্যান্ড রাজকীয়, মানে দেখলে খুবই চমৎকার একটা ফ্যান লাগবে। এর মধ্যে হচ্ছে ওয়াটটা হচ্ছে 95 ওয়াট, আর হচ্ছে 365 আরপিএমের সিলিং ফ্যান। তো এর মধ্যে আমি যে জিনিসটা আপনাকে দেখলাম, একটু পাকার একটা, এটা যেমন চড়া পাকার মধ্যে দেখেন কতটা সুন্দর, দেখেন 4টা পাকা লাগবেন, খুবই রাজকীয় সিলিং ফ্যান দেখেন 4 পাকার মধ্যে। তো আমি এটা হচ্ছে ফুল পাকা আপনার অ্যালুমিনিয়াম, যে প্রত্যেকটা পাকারই কিন্তু আপনার অ্যালুমিনিয়াম, যে পাখাতে জং ধরবে না, মরিচা পড়বে না। 50 বছরও যদি পানির নিচে রাখেন জং ধরবে না কোনো দিন। যেটা হচ্ছে অ্যালুমিনিয়াম। আর পাখাটা দেখেন কতটা মোটা, দেখেন বেশ পাখাটা দেখেন কতটা মোটা।
আর ডিজাইনটা খুবই চমৎকার। আর এটা হচ্ছে 2000, যেটা বললাম যে চিতা মডেল, এটা হচ্ছে চিতা মডেল। দেখেন এইটা ফুল পাকাটা আপনার অ্যালুমিনিয়াম, যেটা চাক্কু পাকা। এই দুইটা ফ্যান কিন্তু আপনার চাক্কু পাকা, এটা হচ্ছে স্মুথ মোটা পাকা। আর এগুলো প্রত্যেকটা এই 3টা ফ্যান হচ্ছে চাক্কু পাকা। দেখেন এই যে কতটা সুন্দর, দেখেন প্রত্যেকটা ডিজাইন আছে। আর একটা ডিজাইন কত হচ্ছে দেখেন পাকাটা কত অ্যালুমিনিয়ামের, অ্যান্ড প্রত্যেকটা বাঁকা পাকা আর হচ্ছে চাক্কু পাকা। আর একটা সময় আমরা দেখতাম যে ফ্যান চলতেছে আপনার ডিজাইন খুলে যেতেছে, তো এই জিনিসগুলো কিন্তু না। এই যে প্রত্যেকটা কিন্তু স্ক্রু সিস্টেম, এই যে প্রত্যেকটা স্ক্রু সিস্টেম পাক পাঞ্জাব সুপারের প্রত্যেকটা ফ্যান ডাবল ব্যারিং। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 চ্যানেল। তো আজকে এটার সাথে কি পাবেন, এটার সাথে প্রত্যেকটা ফ্যানের সাথে তারপরে যে রেগুলেটর পাবেন, তারপরে যে ওটার যে কবজিটা পাবেন, ওপরে ক্যানাপিটা পাবেন, তো সবগুলা কিন্তু সাথে পাবেন। তো এর মধ্যে কিন্তু আপনি ওয়ারেন্টির কথাটা বলে দিচ্ছি আপনাদেরকে। তো প্রত্যেকটা ফ্যানে কিন্তু আপনি 20 বছর যে ওয়ারেন্টিগুলো, প্রত্যেকটা কোম্পানি 20 বছর সার্ভিসিং ফ্রি, যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিসিং দিবে, যেই কোনো প্রবলেম। তো অরিজিনাল কীভাবে চিনবেন আমি সেটা কিন্তু আপনার একটা ফ্যান দিয়ে দেখাই দিলাম। প্রত্যেকটা জায়গায় খোদাই করা লেখা থাকবে, খোদাই করা তা থাকবেই। তারপরে হচ্ছে 100% কপার উইথ গ্যারান্টি, 100% কপার উইথ গ্যারান্টি লেখা থাকবে। আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে দেখেন, এই যেমন 100% কপার উইথ গ্যারান্টি, 100% কপার, প্রত্যেকটা ফ্যানের মধ্যে 100% কপার উইথ গ্যারান্টি লেখা থাকবে। তো আমার থেকে নেন আর যার থেকে নেন, একটা জিনিস আপনার যাচাই করবেন যে প্রত্যেকটা ফ্যানের মধ্যে খোদাই করা আছে কিনা, মেড ইন পাকিস্তান আছে কিনা, 2023-এর প্রোডাক্ট কিনা, তারপরে 100% কপার উইথ গ্যারান্টি আছে কিনা, সেটা কিন্তু অবশ্যই দেখে নেওয়ার পালা কিন্তু আপনাদের। আর প্রত্যেকটা ফ্যানের ওয়ারেন্টি পাবেন আপনি 20 বছর, 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিসিং। আর অরিজিনাল যদি নেন অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন, আমার থেকে নেন আর যার থেকে নেন, প্রত্যেকটা জায়গায় খোদাই করা অ্যান্ড ওয়ারেন্টি কার্ড অবশ্যই বুঝে নেবেন। আর তো আজকে আমরা ওরিয়েন্ট ইলেকট্রনিক্সের ধামাকা একটা প্রাইজে দেবো। সবগুলা কিন্তু এটা 3 পাকার মধ্যে, 4 পাকা, 5 পাকা। তো 5 পাকাগুলো যেগুলো পড়বে 11,500 টাকা, অফ হোয়াইট কালার, ব্ল্যাক কালার 11,500 টাকা। তারপরে এটা পড়বে হচ্ছে চিতা মডেল 9,500 টাকা, সুপার রিগেল পড়বে 9,500 টাকা, রিগেলটা পড়বে 8,000 টাকা, 8,000 টাকা পড়বে রিগেলটা, অফ হোয়াইটের মধ্যে 4 পাকা। আর এটা হচ্ছে 4 পাকা ব্ল্যাকের মধ্যে চিতা মডেল 9,500 টাকা। আর এটা হচ্ছে ওপোল প্লাস, এটা ওপোল প্লাস পড়বে আপনার 7,500 টাকা, ওপোল প্লাস পড়বে 7,500 টাকা। আর সবচেয়ে আলোকিত গোল্ডেন কালার 3 পাকার মধ্যে মডেল হচ্ছে আইডেল, দাম পড়বে 8,200 টাকা, 8,200 টাকা, 7,500 টাকা, 8,000 টাকা, 9,500 টাকা, 11,000 টাকা। প্রত্যেকটা ফ্যান কিন্তু আমি ধামাকা প্রাইসে দেবো 1 সপ্তাহের জন্য। আর প্রত্যেকটা ফ্যানের সাথে ওয়ারেন্টি পাবেন আপনি 20 বছর, 20 বছর যে কোনো সমস্যা হলে কোম্পানি ফ্রি সার্ভিস দেন। তো আজ আমরা কিন্তু ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই। বাংলাদেশের 64 জেলা, টেকনাফ থেকে তেঁতুলে প্রত্যেকটা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবেন। আরেকটা জিনিস হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তারা অবশ্যই আগে মডেলগুলো দেখে স্ক্রিনশট দিয়ে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। তারপর হচ্ছে যারা অর্ডার করতে চান তারা অবশ্যই 500 থেকে 1,000 টাকা বিকাশে পেমেন্ট করলে আপনার মাল পৌঁছে যাওয়ার ব্যবস্থা আছে। তো এর মধ্যে কিন্তু আপনি আজকে সিলিং ফ্যানের মধ্যে কিন্তু আপনাদেরকে দেখা দেবো একটা এয়ার কুলার, তারপর হচ্ছে চার্জার ফ্যান। এখন কিন্তু বর্তমানে গরমের মধ্যে কিন্তু চার্জার ফ্যান লাগে। তো এটা হচ্ছে নোভা এয়ার কুলার, এটা হচ্ছে আপনার ডিফেন্ডার 2938, যেটা 18 ইঞ্চি বাইরের প্রোডাক্ট। আর এসি ডিসি হচ্ছে আপনার, এটা হচ্ছে এয়ার কুলার যেটা বাষ্প আসবে। আর প্রত্যেকটা ফ্যান কিন্তু এদিকে চার্জার ফ্যান। তো চার্জার ফ্যানের মধ্যে আপনার ছোটো বড় 12 ইঞ্চি, 26 প্রত্যেকটা ফ্যান আছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।